হে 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 আমি চিকেন ফ্রাই নাচ করে যাই ডিকচিক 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 ডিকচিক। খুবই মজা করে চিপস উইংস আর স্ট্র্যাপ খাইলাম। সসটাও অনেক দারুণ ছিল, ইয়াম্মি। হ্যাঁ, আদিয়াত খুব দুষ্টামি করে খাবার নিয়ে, আলিয়া খুব মজা করে খায়, বাট আদিয়াত খুব জ্বালায়। এই শীতের মধ্যে খুব মজা করে উইন্টারে ভাজা পোড়া খাইতে খুবই ভালো লাগে সবার। থ্যাংক ইউ।